ভাইয়াকে নিয়ে একটু বসলাম। ভাই আগে ঢাকা থেকে কিছু পাখি নিয়েছিলেন, ওইখানের ভাইয়ের মুখ থেকে শুনি। কত টাকার পাখি নিয়েছিলেন ঢাকা থেকে? প্রায় 48-55 এরকম হবে। 55,000 টাকা। আচ্ছা, 50,000 টাকা কম বেশি অনেক টাকার পাখি একসাথে নিয়েছিলেন। হ্যাঁ, পাখিগুলো কি হইলো? পাখি নিয়ে যাওয়ার পর 3টা পাখি আপনার চন্দনা মারা গেছে, ময়না বাচ্চা মারা গেছে, 2টা মারা গেছে না? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেক দূর থেকে, রংপুর থেকে এক ভাই আসছেন কিছু পাখি নেওয়ার জন্য। তো বাইকে রিসিভ করার জন্য বাইরে হইলাম। উনি নাইটে আসছেন, সারা রাত্রে জার্নি করে আসছেন। এখন কিছু সময়ের ভিতরে আমার লোকেশনে চলে আসবেন। তো আমি বাইকে রিসিভ করার জন্য বাইরে হলাম, ভাবলাম একটা ভিডিও বানাই, তো আপনারা সাথে থাকবেন। আমার লোকেশনটা হচ্ছে সিলেট যাওয়ার আগে, মেইন সিলেট যাওয়ার আগে, কিন্তু উনি গাড়িতে ঘুমিয়ে গেছিলেন মনে হয়, বলতে পারেন না। উনি সিলেট চলে গেছেন, তো সিলেট থেকে আবার ব্যাক করতেছেন আমার লোকেশনে। ওনার একটু বেশি কষ্ট হয়ে গেছে, তারপরেও দেখি ওনাকে রিসিভ করি। তো আমি বাজারে আসছি, ওনার অপেক্ষা করতেছি। এটা হচ্ছে আমার লোকেশন, জেলা পরিষদ মৌলভীবাজার। আর এটা হচ্ছে আপনার আমাদের শেরপুর বাজার, মুক্তিযুদ্ধ চত্বর, শেরপুর। তো বাইকে রিসিভ করলাম। বাইরের অনেক কষ্ট হয়েছে, হ্যাঁ, সারা রাত্রে জার্নি। তারপরে বাই ভুল করে আবার সিলেট চলে গেছিলেন, সিলেট থেকে আবার ব্যাক করছেন। তো এখন বাইকে নিয়ে যাইতেছি আমার লোকেশনে। ভাইয়াকে নিয়ে একটু বসলাম। ভাই আগে ঢাকা থেকে কিছু পাখি নিয়েছিলেন, ওইখানের ভাইয়ের মুখ থেকে শুনি। কত টাকার পাখি নিয়েছিলেন ঢাকা থেকে? প্রায় 48-55 এরকম হবে। 55,000 টাকা। আচ্ছা, 50,000 টাকা কম বেশি অনেক টাকার পাখি একসাথে নিয়েছিলেন। হ্যাঁ, পাখিগুলো কি হইলো? পাখি নিয়ে যাওয়ার পর 3টা পাখি আপনার চন্দনা মারা গেছে, ময়না বাচ্চা মারা গেছে, 2টা মারা গেছে না? এগুলা কি আসলে অসুস্থ ছিল নাকি? এখন কিভাবে বলি, আমি তো খেয়াল করি নাই। দোকানের পরে আপনি যা দেখি 2 দিনের মধ্যে মারা গেছে। হ্যাঁ, আসলে সুস্থ থাকলে এরকমটা হওয়ার কথা না। আগ থেকেই কিছু অসুস্থ ছিল, যেই কারণে এই সমস্যাটা হয়েছে। তো আসলে অনেক টাকা আপনার লস। তো ঢাকার অনেক ব্যবসায়ীরাই আছে আমার, আমরাও দেখি অনলাইনে, অনেক সময় দেখা গেছে অনেকেই মন্তব্য করে বেশিরভাগই দুর্বল পাখি, অসুস্থ পাখি দেওয়া হয়। ওইটা কাস্টমারের কাছে যাওয়ার পরে কিছুদিনের ভিতরেই পাখিটা মারা যায়। তো আসলে একজনের শখ করা, মানে অনেকে শখ করেই পাখিগুলো নেয়। তো শখের পাখি যদি মারা যায়, হ্যাঁ, তাহলে ওইটা আসলে অন্যরকম একটা কষ্ট। বাইকে বিদায় দিতেছি। ভাই একটু ঘোরাঘুরি করছিলেন, তো ভাইয়ের জন্য পাখিটা। তো ভাই ঠিক আছে তো? পাখি ঠিক আছে তো? ভাই ঠিক আছে, মন মতো আমি মনের মতো পাখি পাইছি। আপনার কাছ সঙ্গে আমার ব্যবসা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আপনার কোনো খেদমত করতে পারলাম না। না ভাই, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।